এই সকাল সকাল শৈলপ্রপাত দেখে আসলে দাঁড়িয়ে গেলাম। দেখতে পাচ্ছেন যে কেমন স্বচ্ছ পানি পরিবাহিত হচ্ছে। তাই আর লোক সামলাইতে পারলাম না। সকালবেলা অনেক পর্যটক এসেছে। দেখতে পাচ্ছেন যে পিছনটাতে আমার বর্তমানে কেউ নেই, আমি একাই আছি। অনেকে দূরে দাঁড়িয়ে আছে। আর সেই পানির প্রবহমান ধারাটি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কেমন লাগছে জানি না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।